হ্যালো বন্ধুরা, দেখো আজকে দুপুরে আমার কী কী মেনু ছিল। মুগ ডাল, এটা ছিল চাল কুমড়ো দিয়ে একটা বড়ি দিয়ে তরকারি, এটা ছিল একটা শাক দিয়ে একটা ভর্তা টাইপের। তো যেহেতু আজকে আমার নিরামিষ, সেই জন্য অ্যাকচুয়ালি নিরামিষ রান্নাবান্না হয়েছে। প্রথমে শাকের ভর্তাটাকে আমি ভালো করে ভাতের সাথে মাখিয়ে খেয়ে নিলাম। আর এই ধরনের শাকের ভর্তা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো দেখো আমি সুন্দর করে ভাতটাকে মাখিয়ে সুন্দর করে এটাকে খেয়ে নিলাম। তারপর খেয়েছিলাম চাল কুমড়ো দিয়ে বড়ি দিয়ে যে তরকারিটা করেছিলাম সেটা। এটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। চাল কুমড়ো আমি প্রথমবার ট্রাই করলাম, সুন্দর খেতে হয়েছিল।